হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহিদ হোসেন আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও শুরু করার আগে যে কথাটি সবসময় বলে থাকি, লাইক মানে হচ্ছে পছন্দ করা, আমরা সবাই জানি। সো গাইস, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, লাইক দিয়ে বুঝিয়ে দিন যে আপনি কবুতর পছন্দ করেন। সেক্ষেত্রে আপনাদের কাছে সবসময় কবুতর সম্পর্কে ভিডিও যাবে, কবুতর সম্পর্কে ভিডিও পেয়ে আপনারা উপকৃত হবেন। সো গাইস, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন গাইস, ভিডিওটি শুরু করা যাক। একজন ভাই কমেন্ট করেছেন, উনি কমেন্টে বলতেছেন যে ওনার একটি কবুতরের নর কবুতরের আওয়াজ অনেক কম। সেক্ষেত্রে উনি কী করবেন, এই নিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, না টেনে দেখবেন। চলুন গাইজ, মূল বিষয়ে আলাপ আলোচনা হোক। আপনাদের কবুতর আগের আওয়াজের চেয়ে এখন আওয়াজ অনেক কমে গিয়েছে, ওইরকম যদি হয়ে থাকে অবশ্যই তাদেরকে সরিষার বীজ খাওয়াবেন। সরিষার বীজ যদি খাওয়াই থাকেন সেক্ষেত্রে আপনাদের কবুতরের গলা পরিষ্কার হবে, নাক মুখ পরিষ্কার হবে। আপনারা তো জানেন যে সরিষার বীজে অনেক জাঁচ রয়েছে, ওই জাঁচগুলাই তাদের গলা পরিষ্কার করবে, তাদের নাক পরিষ্কার করবে, মুখ পরিষ্কার করবে। সেক্ষেত্রে তাদের আওয়াজ আগের তুলনায় বেড়ে যেতে পারে। এবং যদি আপনাদের কবুতর আগের চেয়ে কমে গিয়েছে সেক্ষেত্রে আগের ওই স্থানে ফিরে আসতে পারে। আপনাদের কবুতরের আওয়াজ আগের ওই স্থানে ফিরে আসতে পারে। এটা হয় সাধারণত শীতের সময়ে, যখন কবুতরের সর্দি লেগে যায়, ঠান্ডা লেগে যায়, তখন তাদের গলা বসে যায়। এবং বর্ষাকালে যখন বৃষ্টি পড়ে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ে, রাত দিন বৃষ্টি পড়ে, তখনও তাদের এই সমস্যাটি হয়ে যায়, নর কবুতরের গলা বসে যায়। সেই সময়ে যদি তাদেরকে সরিষার বীজ প্রদান করা হয়, তারা যদি খেয়ে থাকে সেক্ষেত্রে তারা ঠান্ডা থেকেও বাঁচবে, তাদের গলা পরিষ্কার থাকবে, নাক মুখ পরিষ্কার থাকবে, সব কিছু পরিষ্কার থাকবে। সেক্ষেত্রে তাদের সমস্যাটি থেকে দূরে থাকবে, তাদের শরীর গরম থাকবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কবুতরকে সরিষার বীজ খাওয়াতে পারেন। সরিষার বীজ অবশ্যই রেগুলার খাওয়ানো যাবে না, অবশ্যই লিমিটেড খাওয়াতে হবে। সপ্তাহে 1 দিন অথবা 2 দিন অথবা 3 দিন এরকম করে খাওয়াতে পারেন। বেশি পরিমাণের যদি খাওয়াই ফেলেন সেক্ষেত্রে কবুতরের চর্বি বেড়ে যেতে পারে। চর্বি বেড়ে গেলে অনেক সমস্যা। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কবুতরকে লিমিটেড পরিমাণ অনুযায়ী সরিষার বীজ খাওয়াবেন। এখন অনেকেরই কোয়েশ্চেন থাকে যে ওনার কবুতর বেশি ডাকাডাকি করে না, বেশি পরিমাণের গরম কবুতরটি না, এবং বেশি ডাকে না, ফলে তার কবুতরের যে মাদিটি রয়েছে ওই মাদিটি ওই কবুতরের প্রতি ইমপ্রেস না। সেক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়। ওটার কারণে মাদি কবুতর অন্য কবুতরের সাথে চলে যায়, অনেক সময় হয়ে থাকে অনেকেরই। কবুতরের ডাক বাড়ানো আর গরম করার একটি উপায় রয়েছে, ওই উপায়টি আমি আপনাদেরকে দিয়েছি। ওটা ব্যবহার করে অনেকেরই উপকার পেয়েছেন এবং কমেন্ট করে আমাকে বলেছেন ওই ভিডিওতে। অবশ্যই ওই ভিডিওটি আপনারা দেখে নেবেন যাদের ওই প্রবলেমটি রয়েছে। আই বটনে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সে ফার্স্ট লিঙ্কে ভিডিওটির লিঙ্ক, অবশ্যই ভিডিওটি ক্লিক করে দেখে নেবেন। সো গাইস, আপনিও কবুতর পালন করেন, আমিও কবুতর পালন করি, আপনাদের নিয়ে আমি এগিয়ে যেতে চাই। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।